फ्रेंड्स गुड मर्निंग वेलकम बैक टू माई चैनल। तो बंधुरा केमन आछो? आशा करी भालो आछो, सुस्थ आछो और आमिও भालो आछि। और आज हलो मंगलबार और एखन बाजे सकाल 9टा। सकालेर काजकर्म प्राय हये गेछे, माम्मामके खाइয়ে दिएछि। तो जेठिमा एखन ओके घुम पाड़ाচ্ছে। और एखन आमी भाबছিলাম যে স্নান করতে যাব, तो देखी प्रकाश बाजार থেকে একটা মাছ পাঠিয়েছে। তো ভাবলাম যে মাছটা কেটে তারপর স্নান করে তারপর পুজো করতে যাব। দেখো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি আর আমি প্রত্যেক দিন স্নান করতে যাবার আগে বিছানাটা গুছিয়ে নিই। চলো এবার আমি মাছটা কেটে নিই। তো দেখো এই যে মাছটা, চলো এটা কাটবো। মাছগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি আর এই মাছগুলো আজকে আমি রান্না করব, তাই জন্য নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই টিফিনটায় রয়েছে মাছের ডিম
আর এটাতে মাছের তেল রয়েছে। আর এই মাছগুলো এক্সট্রা, এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তাই জন্য টিফিনের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার ফ্রিজে ঢুকিয়ে দিই। তারপর স্নান করে পূজা করে এসে রান্না করব। আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমি ভোরবেলা ঠাকুর ঘরে সব থালা বাসন সব ধুয়ে দিয়ে গেছিলাম। আর ঠাকুর ঘরটা মুছে দিয়ে গেছিলাম, তাই এখন আর মুছতে হবে না। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কি রান্না হবে চলো দেখাই। এখানে মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এইখানে মাছের ঝোল করার জন্য আলু কেটে রেখেছি। আর হবে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা আমি গ্যাসে সেদ্ধ বসিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি রয়েছে দুটো তরকারির জন্য। এখানে মিক্সিতে আমি একসঙ্গে মশলাটা করে নেবো। তো এখানে আদা দিয়েছি আর টমেটো কেটে দিয়েছি। আর এই দুটো শুকনো লঙ্কা, এই দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর আমি মাছের তরকারিটা করব গোটা জিরে বাটা দিয়ে। তো আমি মিক্সিতে গোটা জিরেটা দিয়ে দিলাম।
এখন বাজে রাত্রি 11টা। আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। মাম্মাম নিচে ঘুমিয়ে পড়েছে। তো সকাল থেকে আজকে তোমাদের সাথে সেরকমভাবে কথা বলতেই পারিনি, কারণ আমি আমার মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি। শুধু মেয়ে নয়, বাড়ির সমস্ত কাজকর্ম, মেয়ে দেখাশোনা করা, সমস্ত কিছু একলাকেই করতে হয়। তো যার জন্য করে আমি তোমাদের সাথে সেরকমভাবে কথা বলতেই পারি না। বেশিরভাগ সময় আমাকে ভয়েস রেকর্ড দিয়ে ভিডিও করতে হয়। যাই হোক, এখন কিছু করার নেই। এখন রাত্রিবেলা তো ঘুমিয়ে গেছে, তো এখন অনেকটা ফ্রি টাইম আছে। তো তাই জন্য ভাবলাম একটু কথা বলে নিই। এখন 11টা বেজে গেছে, মানে অনেকটাই রাত হয়ে গেছে। কারণ বেশি রাত হয়ে গেলে আবার সকালে উঠতে সমস্যা। কি আমার মেয়ে ঘুম থেকে ওঠে 5:30 থেকে 6টার মধ্যে উঠে যায়। তো আমি যদি তার আগে উঠি তো তাহলে কিছু কাজকর্ম করতে পারি। কারণ আমি চেষ্টা করি সবসময় ভোরবেলা উঠে ঠাকুরঘরটা পরিষ্কার করা, ঠাকুরঘর মোছা আর ঠাকুর বাসনগুলো সব ধুয়ে ফেলি। তো সব দিন এটা সম্ভব হয় না, তো সব দিন তো সমান নয়। প্রত্যেক দিন আমার পক্ষেও ভোরবেলা ওঠা সম্ভব নয়। তো বেশিরভাগ দিনটাই আমি ওটাই করি। তারপর জেঠিমা আসার পর আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম শুরু হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করো, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। টাটা, গুড নাইট, বাই বাই।